অফিসে এত কাজ পড়ে আছে তা দেখিস না, কিন্তু মাস শেষ না হতেই বেতনের কথা ঠিকই মনে থাকে। আমাকে একটু শান্তি মতো ঘুমাতেও যাইতে দিস না। দেখি একজন একজন করে আয়। তোর নাম কি বল? ম্যাডাম আমার নাম বান্টি। ফকিরনির বাচ্চা, এইগুলো কি নাম রাখিস? অফিসে এত ভাব নিয়ে কেন আসিস? আজকে তোকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না। এই নে 2 লাখ টাকা। ম্যাডাম এই নিন 10,000 টাকা, আমি যাই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা। এই আরেকজন কই? ম্যাডাম আমার নাম লাভলি। আরে বাপরে, কি নাম রেখেছে! কাজের কাজ তো একটাও করে না। এই নে 3 লাখ টাকা। ম্যাডাম এই নিন 2 লাখ টাকা। তুমি কিছু মনে করো না, আমার মাথাটা আজকে গরম ছিল। ধন্যবাদ ম্যাডাম। এই আরেকজন আয়। ম্যাডাম আমার নাম শাকিব খান। শাকিব খান? তুই কি মুভির অ্যাক্টর নাকি? নামের সাথে চেহারার কোনো মিল নাই। এই নে 3 লাখ টাকা। ম্যাডাম স্যারকে বলে আমার বেতনটা একটু বাড়িয়ে দিতে বলবেন। এই নিন 2 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে। এই আরেকজন আয়। ম্যাডাম আমার নাম লিচা। আরে ফকিরনি, তোর গায়ে এত দুর্গন্ধ কেন? তোকে আজকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না। তুই গোসল করিস না? তোকে মানুষ আজকে থুতু মারবে।